নমস্কার, আমি সুস্মিতা আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে যে ব্লগটি করছি সেটা হচ্ছে আমার গিফট আনবক্সিং। মানে কিছুদিন আগে গিয়েছে আমার 9 মান্থের বেবি শাওয়ার। তো ভেবেছিলাম সবাই একসাথে গিফটগুলো ওপেন করব। যথারীতি আগের মতো সবাই একসাথে ওপেন করলো, সেটার ভিডিও করা হয়নি। তো আজকে আমি গিফটগুলো আনবক্সিং করে দেখাবো। আর আমার সাথে রয়েছে আমার ছোট্ট বোন। তো আমরা দুজনই আপাতত সদস্য, আমরা দুজনই গিফটগুলো আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। তো ও আমাকে সাহায্য করার জন্য আছে, সকাল থেকে অনেক খেটেছে ভিডিওটা করার জন্য, সব কিছু আমাকে হেল্প করে চলেছে। তো প্রথমেই যেগুলো দেখাচ্ছি, যে তত্ত্বগুলো আমার শ্বশুরবাড়ি থেকে এসেছিলো সেগুলো দিয়ে। তো প্রথমে আমি শাড়িটা দেখাই। অ্যাকচুয়ালি এই তত্ত্বগুলো এখনও খোলা হয়নি, আমি জাস্ট সব গিফটগুলো ওপর থেকেই দেখেছি। সবগুলো গিফট কিন্তু খোলা হয়নি, যে সামনেই খুলতে চলবে। আমি শাড়িটা এখনও দেখার সুযোগ পাইনি। ভীষণ পছন্দ, একদম পুরো ইউনিক কালার, তাই সুন্দর। এই শাড়িটা কেমন সেটা বল। শাড়িটা আরো সুন্দর, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে আমার, মানে কালারটা এত সুন্দর। আর আমার শাশুড়ি মা সবসময় এই কালারটা ভীষণ পছন্দ করে, তো নিজেও পরে আর আমাকে ওই কালারটাই দিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে। আর আপনারাও কমেন্টে জানাবেন কেমন লাগছে। এগুলো রেখে দাও তুমি। তো এগুলোর আমি সব কিছু খুলে দেখাচ্ছি না, খুলতে প্রচুর টাইম লাগবে। এখানে রয়েছে শাড়ির ম্যাচিং ব্লাউজ, সায়া, এখানে রয়েছে দুটো পিঠের পাতা, আলতা, সিঁদুর, নেল পালিশ, এগুলো সব এটার মধ্যে দেওয়া। এগুলো সব কিছু আমি খুলছি না, সব রকম প্যাক করাই আছে। এগুলো বাইরে থেকে দেখাতে হবে। এখানে রয়েছে কিছু ড্রাই ফ্রুট, খেজুর, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ। এরপরে যেটা দেখাচ্ছি তার জন্যই আমার বোন মেনলি আমার সাথে বসেছে, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে কখন এটা আমি খুলবো। এখানে রয়েছে বেশ কিছু চকলেট আমার পছন্দের, আমি চকলেট খেতে ভীষণই ভালোবাসি। তো সেই জন্যই আমাকে আর আমার বাড়ির এই ছোটো সদস্যদের জন্য এই চকলেটগুলো দেওয়া। এখানে রয়েছে বেশ কিছু চিপস, কুরকুরে, এগুলো এটা খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছি। হ্যাঁ দিল তো, এইগুলো এটা আমি যেহেতু আমি বলেছি মিষ্টি খেতে আমি ভীষণই ভালোবাসি। আর শনপাপড়িটা শুধু এই টাইম বলে না, আমি সবসময় খেতে ভীষণ ভালোবাসি। তো তার জন্য এখানে রয়েছে একটা বড় শনপাপড়ি। আর এখানে রয়েছে এই বিস্কুটগুলো খেতে আমি খুব ভালোবাসি, ট্রান্সফার খেয়েছি। আর এখানে রয়েছে দুটো প্রচুর খাওয়ারই প্রচুর ট্রে। ও আচ্ছা, ফলের ট্রেগুলো তো ছিল না, ফলের ট্রে ছিল, সেটা আপাতত কোথায় আমরা জানি না। আর যেগুলো মিষ্টির ট্রে ছিল সেগুলো আমাদের পেটে চলে গিয়েছে, সেগুলো বাঁচিয়ে রাখতে পারিনি। এবার বাকি যেগুলো গিফট আছে সেগুলো আমি দেখানো শুরু করছি। শাড়ি যথারীতি কে দিয়েছিল আমি জানি না, কিন্তু শাড়িটা ভীষণ ইউনিক, খুব সুন্দর শাড়ি। শাড়ি তুমি এগুলো একটু সাইড করে রাখো, ঠিক আছে? আজকের শাড়িগুলো আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। এই যে একটা শাড়ি খুলে দেখাচ্ছি না, ও প্যাকেটিং করতে পারবে না, আমার পক্ষে করাটা একটু সমস্যা। তো এই যে একটা শাড়ি, এটা হচ্ছে পিওর প্র্যাকটিক্যাল শাড়িগুলো আমার ভীষণ পছন্দ। এটার কালারটাও বেশ ইউনিক, খুব সুন্দর হয়েছে। শাড়িটা কে দিয়েছে জানি না, তো যেই দিয়ে থাকো না কেন অনেক অনেক থ্যাংক ইউ। এটা দিয়েছে আমার ছোটো মামি শাশুড়ি। এটার কালারটা ভীষণ সুন্দর, আর যেহেতু খুব হালকা শাড়িটা, তো এটা আমি ভেবেছি যদি তো আমি ভারী শাড়ি পরতে পারবো না, তো যদি আমি বেরোনোর সুযোগ পাই তাহলে আমি অবশ্যই এই শাড়িটা পরবো। আমার ভীষণ ভালো লেগেছে, যেরকম একদম হালকা শাড়ি। আমি ভেতর থেকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। থ্যাংক ইউ মামি। নাইটিটাও ভীষণ সুন্দর, একদম পুরোটা সুতোর কাজ করা। তো এটা দিয়েছে আমার বোনের বান্ধবীরা, আমার হাতে দিয়েছিল, তখন আমি দেখতে পেয়েছি। তো খুব সুন্দর হয়েছে নাইটিটা, আমার তো খুব পছন্দ। তারপরে এখানেও রয়েছে কিছু নাইটি। তো এটা আমার দিদা আমাকে সাত খাওয়ানোর পর দিয়েছে, এই যে একটা নাইটি, আর সেম কালারের দুটো নাইটি। এটাও আমি আমার এক রিলেটিভ মাসির কাছ থেকে পেয়েছি। আর দিদা যে গিফটটা সেটা আপাতত আমার কাছে নেই। একটা খুব সুন্দর চুড়িদার দিয়েছে, সেটা আমি অলরেডি ফিটিংস করতে দিয়ে দিয়েছি। পুজোতে পরার ইচ্ছা আছে, যদি আমি বেরোনোর সুযোগ পাই তো তাহলে ওটা করার ইচ্ছা আছে, তাই আপাতত একটা টেলারের কাছে আছে। তো এগুলো আমি সব আর খুলে রাখাতে পারছি না। শাড়িটাও ভীষণ সুন্দর, হলুদের মধ্যে।
এটাও হলুদের মধ্যে। শাড়িগুলো বেশ সুন্দর প্রত্যেকটাই। এখানে রয়েছে একটা কটন শাড়ি, এটাও হলুদের মধ্যে। যা দেখছি বেশিরভাগই হলুদের মধ্যেই শাড়ি পেয়েছি কটন শাড়িগুলো। রয়েছে একটা শাড়ি দেখছি, এটা কটনের মধ্যে একটু সুন্দর কাজ করা রয়েছে। এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি, মোটামুটি বলা যেতে পারে আমি পছন্দ করে নিয়েছি আমার মাসির কাছ থেকে। আমার মেজে মাসি আমাকে হেল্প নিয়েছে, তো খুব ভালো লেগেছে আমার। আপাতত এই পুজোতে হয়তো পরার সুযোগ পাবো না, তবে যেদিনই পাই আমার খুব পছন্দের শাড়ি, খুব তাড়াতাড়ি আশা করছি পরবো। কটন শাড়ি, সেটাও বলি মানে বেশিরভাগ শাড়ি আমি হলুদের মধ্যে পেয়েছি। পুজোর শাড়িটা ভীষণ সুন্দর, ভালো লেগেছে শাড়িটা। কটন শাড়ি, এটাও কালারটা ভীষণ সুন্দর। এই যে এটা তার পাড়, এই যে শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু কটনের মধ্যে খুব সুন্দর প্রিন্ট হয়। তো এটার মধ্যে মানে আমার প্রত্যেকটা শাড়িতেই ইয়েলো আছে। সবাই কি মনে করেছে যে আগে দেখে নিয়েছি, এটা আমার ছোটো মাসি আমাকে দিয়েছে। যেটা চুড়িদার, একটা একদম রেডিমেড চুড়িদার, তার সাথে যে প্যান্ট অ্যান্ড ওড়না। তো এগুলো ভাঁজ করতে ভীষণ অসুবিধা, তো আমি প্রত্যেকটা খুলে দেখাতে পারছি না, তো ওপর থেকে আমি দেখিয়ে দিলাম। রয়েছে একটা কুর্তি, কে দিয়েছি জানি না, কিন্তু আমার সেম কালার সেম ডিজাইনের কুর্তি আমি পরেছি, আমার কাছে আছে। তো এটাও যেহেতু আগে পরেছি তার জন্য আমার অবশ্যই পছন্দের, যে দিয়েছে অনেক অনেক থ্যাংক ইউ। খুলে দেখাচ্ছি না, সেটা আমার কাকিমাকে খুলে আমাকে দিয়েছে, বাইরে থেকে আমি দেখে নিচ্ছি প্যাকেটে। এখানে আরেকটা কুর্তি রয়েছে, এটার কালারটাও বেশ সুন্দর, কুর্তিটাও বেশ ভালো। এগুলো আপাতত কোনোটাই ফিটিংস আমি করাচ্ছি না, কারণ এখন একদম পুরোপুরি বডি শেপ চেঞ্জ হয়ে গিয়েছে। যদি ফিটিংস করাই পরে আমার করতে একটু অসুবিধা হবে, তাই আমি ভেবেছি পুজো যাক, তারপরে সব কিছু ঠিকঠাক করে পরে এই ড্রেসগুলো ফিটিংস করে দেবো। এই একটা নাইটি, নাইটিটাও সব সামনে কোনগুলো বোতাম দেওয়ার হবে, কালারটাও ভীষণ সুন্দর আছে। আর এই যে একটা নাইটি কটনের মধ্যে, প্রত্যেকটা মানে নাইটি ভীষণ সফট, মানে সব থেকে কাজের জিনিস এখন নাইটি, প্রচুর লাগবে। তো পেলে আমার নাইটি পেলে আগেই বলেছি যে মনটা ভীষণ ভালো হয়ে যায়। সবচেয়ে দরকারি এটা একটা সুন্দর হাউস কোট। হাউস কোট আমার সবসময় ভীষণ পছন্দের। শাড়িগুলো যেরকম হলুদ পেয়েছি, নাইটিগুলো বেশিরভাগই লাল। ভীষণ সুন্দর নাইটিটা, এটা একটু কেটে দিয়েছে, জানতে পারলে মনে হয় বেশি ভালো হতো। এখানে রয়েছে একটা সুন্দর নাইটি, এটারও প্রিন্টটা ভীষণ সুন্দর। এই যে একটা রয়েছে লাল আর সাদার কম্বিনেশনে, সুন্দর নাইটিটা, প্রিন্টটা ভীষণ সুন্দর। আর এই যে একটা নাইটি সাদার মধ্যে, এটা আমার বোনের তো ভীষণ পছন্দ হয়েছে, অ্যাকচুয়ালি ওরই বান্ধবী দিয়েছে। আর সাদা জিনিসটা আমাদের সবসময় ভালো লাগে, মানে পরলে এত সুন্দর লাগে, সাদা একটা এত সফট লুক দেয়। কিন্তু কী বলবো, এটা নোংরাও ভীষণ হয়, কিন্তু আমার খুব ভালো লেগেছে আর আমার বোনের ভীষণ পছন্দ। আমার বান্ধবী দিয়েছি, বই দেখে। এই যে আরেকটা নাইটি এখানে রয়েছে, এটা বেশ অরেঞ্জ কালার, এটাও প্রিন্টটা ভীষণ সুন্দর। যেখানে একটা নাইটি, এটাও রেড কালারের মধ্যে, বেশিরভাগ নাইটি কিন্তু রেড। এটাও ভীষণ ভালো হয়েছে, খুলতে পারছি না, সরি। এটা আমার বান্ধবী দিয়েছে, যখন দিয়েছে দেখেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা একটা কাপ্তান নাইটি, কাপ্তান নাইটি আমার সবসময় ভীষণ পছন্দের। আর এটার কালারটাও ভীষণ সুন্দর, নাইটিটা প্রিন্টটাও সুন্দর। এই যে একটা নাইটি, এটা কালারটাও ভীষণ সুন্দর, প্রিন্টটাও ভীষণ সুন্দর। আর জামা কাপড় বাদে অন্য আরেকটা গিফট, এই যে একটা সুন্দর ঘড়ি, এটা দিয়েছে আমার বড় মামি শাশুড়ি। আর ঘড়ি পরতে আমি সবসময় ভীষণ ভালোবাসি, আমার ভীষণ পছন্দের একটা গিফট। আর একটা ইউনিক গিফট হলো এই যে একটা পারফিউম, এটা দিয়েছে আমার কলেজের এক বন্ধু কাম দাদা। গিফটটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে আরেকটা গিফট, এটা পাঠিয়েছে আমার খুব ভালো একজন বান্ধবী, সে আসতে পারেনি কিন্তু পরের দিন এই চুড়িদারের পিসটা পাঠিয়েছে, এটা আমার ভীষণ পছন্দ। তো যারা যারা দিয়েছো তাদেরকে অনেক থ্যাংক ইউ। কিছু কিছু গিফট আমি দেখাতে পারিনি, আর কিছু কিছু আমি ক্যাশ পেয়েছি, সেটাও দেখানোর প্রয়োজন নেই। আর এখানে একটা ভীষণ সুন্দর ইউনিক গিফট পেয়েছি, এটা দেখাচ্ছি, যেটা আমার খুব ভালো লেগেছে, অসম্ভব সুন্দর হয়েছে গিফটটা। তো এটা আমি আমার ঘরে অবশ্যই লাগাবো।
তো আপাতত এই কটাই গিফট রয়েছে। তো যদি আমার ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকমই আরও ব্লগ আমি ধীরে ধীরে শেয়ার করতে থাকবো। এডিট করার অসুবিধার জন্য আমার ভিডিওগুলো একটু স্লো যাচ্ছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু চ্যানেলের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে। নমস্কার। টাটা।